নমস্কার, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো শুরু হয়ে গেছে। আমার মতো অনেকেই পুজোতে ঘুরতে বেরোবে। আমার মতো মানে যারা আমার মতো উদ্মা বেকার তাদের কথা বলছি। সবাই ঘুরতে বেরোবে, যারা সেটেল তারাও ঘুরতে বেরোবে, যারা মানে প্রতিষ্ঠিত আর কি তাদের কথা বলছি, তারাও ঘুরতে বেরোবে, সবাই ঘুরতে বেরোবে। যারা চাকরি টাকরি পায়নি, যারা বেকার এখন উদ্মা ঘুরে বেড়াচ্ছে, চাকরির চেষ্টা করছে, তারাও মুখে কিন্তু বেশ সুন্দর হাসি নিয়ে ঘুরতে বেরোবে। দয়া করে তাদের ওই হাসিটাকে বিলীন করে দেবেন না। এবার ভাববেন কি করে বিলীন হয়ে যাবে? ওই আপনাদের একটা কথা, কি করছিস? দয়া করে বলছি ওটা জিজ্ঞেস করবেন না। বাকি সব কিছু জিজ্ঞেস করবেন, কিন্তু ওইটা জিজ্ঞেস করবেন না যে কি করছিস। ভিতরটা ফাটিয়ে যাবে সবার। সবাই বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরির চেষ্টায় করছে, কপালে জুটছে না। দয়া করে ওইটা জিজ্ঞেস করবেন না কি করছিস। বাকি যা খুশি